তাহলে কি একটু আপেল খাবা? আপেল না, গুড, খাও আপেল খাও, নো খাও আপেল খাও। এমু মামি আপেল লাইক করে? আপেল লাইক করে এমু মামি? এমু তো আপেল লাইক করে। খাচ্ছে এমু, খাচ্ছে। খাও এমু, তুমি ভালো ছিল সারাদিন? ভালো ছিল? হুম, আমি ঘরে ছিলাম না, তুমি ভালো ছিল সারাদিন? কথা বলো এমু, কথা বলো এমু। আর আপেল পছন্দ করে, আঙ্গুরও খুব পছন্দ করে। আঙ্গুরটা বিভিন্ন ধরনের আঙ্গুর আমাদের এখানে ভ্যারাইটিস কালারের পাওয়া যায়, অনেক কালারের। সো দেখা গেছে যে ও সবগুলি কালারই পছন্দ করে, লালটা বেশি পছন্দ করে। আর যদি ওই যে গ্রিন পেপার রেড পেপার মানে ক্যাপসিকাম যদি দেই, শুধু বিচিগুলি খায়। মরিচ দিলেও বিচিগুলি খায়, শুধু বাচ্চা বাচ্চা বিচিগুলি খায় আর বডিটা ফেলাই দেয়। টমেটোরও বিচি খায় বসে বসে। এমন তোমার অনেক চয়েস আছে রায়, তোমার খাবারের অনেক চয়েস এমুটা, মানে এমুটা খুব চয়েস। খাও আপেল খাও। আমি আর একটু কেটে দিব, ওকে? আর একটু কেটে দেবো, এই যে এটা ওর জায়গা, এখানে এসে সুন্দর করে বসে থাকে। খাও। পানি দিব মানে মুখে? পানি দিব? আমার এই মুখে পানি দিব? ওকে, তুমি আপেল খাও, ওকে? মাম্মি একটু নিচে যাব, ঠিক আছে? তুমি আপেল খাও, মাম্মি আবার আসবো। এমু, এমু, কেমন আছো এমু মামি? তুমি ভালো আছো? কেমন আছো মামি এমু? কেমন আছো? ভালো আছো মামি? এমু ভালো আছে? হাই বলো মামি, হাই বলো, সে হাই, সে হাই। এমন বসার জন্য এটা নিজের হাতে বানানো হয়েছে, আসিনের বাবা এটা বানাইছে। আমার ব্যাকয়ার্ডের গাছ কাটছিলাম, গাছে এমন এটা খুব পছন্দ করছে। এখানে আমরা একটা কৌটা দিচ্ছি খাওয়ার জন্য,